কেমন লাগছে এই মাছ ধরা আমাদের? এইটা কি আবার? সাপ একটা সাপও এসেছে। তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আর আজকেও আমরা একটা নতুন ভিডিও পুরো সুন্দরবনের উপরে। আমরা যেমন আমরা আগে ট্যাংরা মাছের ভিডিও নিয়েছি, তারপর পম্পেট জালের ভিডিও, সেই রকমই আজকে কিন্তু আমি আর বীরেন্দা আছি, আমরা কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তো ভিডিও এক্ষুনি গিয়ে আপনাদের দেখাবো। তো যাই হোক, বীরেন্দার সাথে একটু কথা বলি। বীরেন্দা, আমরা আজকে মৌটি মাছের ভিডিও দেখাতে যাব। মৌটি মাছ ধরার পদ্ধতি কেমন কি হয়, কিন্তু এত কাজের চাপ যে নতুন নতুন ভিডিও করব সেই সময় পাচ্ছি না। বন্ধুদের যেন আমরা সবসময় ভিডিও করতে পারি, এর জন্য তোমরা আমাদের ভিডিওকে লাইক করবেন, হ্যাঁ সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, আর একটু ভিডিও যেন আমরা সবসময় এই কাজেই ব্যস্ত হতে পারি। হ্যাঁ, কারণ একটু আমরা লাইক করবেন আমরা আমাদের। সুন্দরবনের পরে এত সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। এই বীরেন্দার এখন এই ধান তোলা এই সমস্তগুলো যদি একটু ফাঁকা হয়ে যেত, আমরা যদি একটু সাপোর্ট পেতাম যেখান থেকে হোক, আমরা এত সুন্দর ভিডিও উপহার দেবো তো সুন্দরবনের পরে। তো চলুন না আজকে যাই, আমরা গিয়ে এখন এই জাল পেতে দিয়ে আসবো। আর সকালে যে রাত্রে দেখতে পাবেন যে কেমন মাছ বেঁধেছে নাকি। হ্যাঁ, রাত্রি দেখা যাবে। রাত্রি কিন্তু আমরা 3টের দিকে আসবো। তো চলুন এখন যাচ্ছি, এখান থেকে অনেকটা দূরে, যে সাইকেল নিয়ে এসেছি। আর এই জাল কিন্তু জাল ব্যাগে আছে, দেখাচ্ছি। এই ব্যাগের নিচে এই যে এই জালটার কিলো কত করে নিয়ে এসছো? 6,000 টাকা কিলো। 6,000 টাকা কিলো, মানে 600 টাকা 100 গ্রাম 600 টাকা। কত টাকা নিয়ে এসছো জাল? 400 গ্রাম। 400 গ্রাম, মানে এর ভিতরে একটা সুন্দর জাল আছে। তো চলো এখন কি দেখাবো, অনেকটা দেরি হয়ে যাচ্ছে। এই বীরেন্দ্র সাইকেল নিয়ে এসছে, আর আমিও সাইকেল নিয়ে আমরা এখান থেকে প্রায় অনেকটা দূরে যাব। এখান থেকে একটা খাল আছে আমাদের, পাবলিক খাল, সেই খালে গিয়ে আমরা জাল পাতবো। এই যে সেই খাল, আর আমরা এখনো এই ছোট একটা রাস্তা, এই রাস্তা দিয়ে এখনো সামনের দিকে যাব। তাহলে বীরেন্দা যাও, জাল পাতার কাজ শুরু করলাম। হ্যাঁ, সেই ছোট জালটা নিচে আছে না? তো বন্ধুরা, আমরা ফাইনালি আমাদের এই খাল, এটা একটা পাবলিক খাল, এটা এই সারা বছর জল থাকে, তো মোটামুটি মাছ হয় এতে। তো এখান থেকে আমাদের জাল পাতা হবে আজকে, আর এই জাল তোলা হবে কিন্তু রাত 3টে। আর এখন এই শীতকালের বেলা, এখন এই বীরেন্দা এই জলে ভিজে ভিজে জাল পাতবে, কি ঠান্ডা দেখুন। এখান থেকে ব্যাগের থেকে জাল বের করেছে একটা, ওই জালটা পাতবে। আর এই সময় চলে যায় শীতকালের বেলা, তো এখন এই প্রায় 3টে বাজে। আমরা আবার সেই রাত 3টের সময়, মানে প্রায় আমাদের 10-12 ঘন্টা জাল এখানে পাতা থাকবে। তো এখন জালগুলো আগে পেতে দিই। এটা বড় জালটা না ছোট জালটা? সুন্দরবনের শীতকালের এই পরিবেশ কত সুন্দর লাগছে দেখুন। এখনও মনে হচ্ছে দূরের দিকে তাকালে কুয়াশা কুয়াশা ভাব, এখান থেকেও দূরের দিকে দেখলেই কুয়াশা। জল কেমন ঠান্ডা? প্রচুর ঠান্ডা না? আরও যদি একটু ছেলা ঠেলা রয়েছে, তো কাটা ছেলা, এর জন্য আরও ঠান্ডা। খাল কিন্তু বেশ বড় খাল, কিন্তু এই চওড়াটা একটু কম হলেও লম্বাটা অনেক বড়, এই দুই সাইডে অনেক বড়। আমরা আজকে ছোট ছোট মৌটি মাছ, এত মৌটি মাছ পড়ে তো জালে, যে ভাবতে পারবেন না এত মৌটি মাছ পড়ে। তো আমাদের কপাল তো এখন খারাপ যাচ্ছে, দেখি জাল ফেলছি কী হয়। রাত 3টের সময় বোঝা যাবে, কারণ এই এত ঠান্ডার ভিতর সেই রাত 3টের সময় এসে আমাদের ঠিক এইভাবেই আমাদের আবার জাল তুলতে হবে। তো ঠিক আছে, আমাদের জাল দুটো আগে পেতে নেই। আর বীরেন্দ্র দেখুন ওই পারে চলে গেছে, জালটা সোজা করছে এখন। এই জাল পুরো টেনে সোজা করে দিয়েছিল, আর একটা জালও ওই সামনের দিকে পাতবো আমরা। ওই বীরেন্দ্রার সামনে উপরে উঠে গেছে, এবারে কিছু দূর সামনে গিয়ে আর একটা জাল পাতা হবে। তো আমরা এখান থেকে বেশ কিছুটা এই গ্রামের পথ ধরে হেঁটে এসেছি, আর এই সামনের দিকে বীরেন্দ্রা আছে, ওখান থেকে এই জাল পাতবে। বন্ধুরা, ওই বীরেন্দ্রা পরের জালটা ছাড়ছে। বন্ধুরা, আমাদের এই পরের জালটা প্রায় পাতা হয়ে গেছে, আর অল্প কিছু বাকি আছে। তো চলুন, বীরেন্দ্রা ওই সাইডে গিয়ে উঠবে, ওখানে গিয়ে আপনাদের বাকিটা দেখাই। ওই সামনে জাল আমাদের, ওই যে জালের ছোল। বীরেন্দ্রা
এই মাছ বাঁধা শুরু হয়ে যাবে কখন দে? আধা ঘন্টার পর? কেন, এই অন্ধকার হবে তখন? তো আমাদের জাল পাতা হয়ে গেছে, আপনারা দেখলেন। কিন্তু রাত্রে অনেক মজা হবে, কারণ আমরা এই এই এক পারে দাঁড়িয়েই জাল এত জোরে টানবো যে ওপার থেকে আমাদের জাল উঠে আসবে, আর আমরা এই এক জায়গা দাঁড়িয়ে জাল তুলবো, তখন আরও মজা হবে, তখন দেখতে ভালো লাগবে কত কি মাছ হচ্ছে। তো এখন এখান থেকে কোনোরকমভাবে জালটা এখানে বেঁধে রাখা হচ্ছে। তাই পুরো কমপ্লিট? বিশাল ঠান্ডা। হ্যাঁ, গামছা নিয়েছি? গামছা নিয়ে আসিনি তো? তো বলবি না, গামছা সাইকেলের পর রেখে আসি। চ দৌড়ো, ওঠে দৌড়ো। প্রচুর ঠান্ডা না? বাড়ি গিয়ে স্নান করা লাগবে এখন আমার। তো আমি তো স্নান দান করেই আছি। তো বন্ধুরা দেখুন, বীরেন্দ্র ঠান্ডা, পুরো ঠান্ডায় কাঁপছে। তো এখন আমরা এই বাড়ির দিকে যাব, আর রাত্রে কটার দিকে আসবো? 3টের দিক। তো রাত 3টের সময়, কিন্তু অত রাত্রে আপনাদের সাথে আবার দেখা হবে। তো বন্ধুরা এখন রাত 4টে বাজে, আর বাইরে এত ঠান্ডা, দেখুন আমি আর বীরেন্দ্র পুরো কাঁপছি। আর এখান থেকে আমাদের কিন্তু জাল বেশ কিছু দূর পাতা আছে, এখন দুজনে যাব, গিয়ে জাল তুলবো, তারপরে আবার এখন কারেন্ট নেই, আর এনে মাছগুলো ছাড়াবো কী করে তাই ভাবছি নাকি। চলো চলো চলো। এই আমার সাইকেল আর ওই বীরেন্দ্র সামনে বেরিয়ে গেল। এই আমরা এই গ্রামের রাস্তা, এখন দুপাশে প্রচণ্ড অন্ধকার। তো এখান থেকে এখন যাচ্ছি সামনের দিকে, প্রায় চলে এসেছি, আর এত কুয়াশা কি বলবো, ওই সাইকেল পর্যন্ত স্লিপ করছে। তো এই সামনে যে খাল, আমরা এখান থেকে একটা সরু রাস্তা আছে, এই রাস্তা নামবো। জল বরফ না? তো বন্ধুরা আমরা এই জালের কাছে চলে এসেছি, আমাদের প্রথম জাল তোলা হচ্ছে। বেশ কিছু দূর সাইকেল চালানোর পর আমরা আমাদের এই জালের কাছে চলে এসেছি, আর এই প্রথম জাল তোলা হচ্ছে। তো চলুন দেখা যাক। প্রথমে আমাদের কিন্তু ওই পুঁটি মাছ মারা একটা জাল পাতা ছিল খাওয়ার মাছের জন্য, আর পরে যেটা আছে ওটা মৌটি মাছের জন্য। ওই এই ট্যাংরা, এটা লাঠা মাছ, ওই যে নিচে একটা মৌটি মাছ। মাছ পাতলা মাছ, এটা তো ইয়ে পুঁটি মাছ। দেখি জালের কি অবস্থা। কিন্তু মৌটি মাছের সাইজ কিন্তু বেশ বড় বড়। হ্যাঁ পুঁটি মাছ, আমার এই পুঁটি মাছের সাইজ কিন্তু বেশ বড়। তো বন্ধুরা দেখুন কত বড় পুঁটি মাছ, এরকম অনেক কটা পড়েছে, এ পাশে একটা আছে, ও পাশে কটা কটা আছে। তো আমাদের এই জাল ব্যাগে নেওয়া হয়ে গেছে, এবার আমরা সামনের দিকে যাব। পাওয়া গেছে জাল? জাল পাওয়া গেছে? এই পরের জালটার কাছে চলে এসেছি, আর আমাদের সমস্ত আশা ভরসা এই পরের জালটা। তো এই জালটা তুলি, দেখা যাক কত কি মাছ হয়। হয়েছে গুটোই নিয়ে সামনের দিকটা। এই পাশ থেকে জোর করে টিনে ও পাশের খুঁটো তোলা হচ্ছে। জাল পুরো টান টান হয়ে গেছে। কিরাম বান্ধা দেখিস? বন্ধুরা দেখুন সারা জালে মাছ ভরে গেছে, সারা জালে।
সব মোটি মাছ। ছড়া নিয়ে দিই একটু। শুধু মাছ আর মাছ, পুরো প্রত্যেক জালে মাছ, প্রত্যেক ফাঁসে মাছ। সব সাইজের পুরো হালকা একটু ছোট, কিন্তু বড় হলো না সাইজ। এখনো কিছু জ্যান্ত আছে, কিছু মাছ এই দিকটা পুরো সাদা হয়ে গেছে মাছ। দেখুন বন্ধুরা, মাছ দেখুন, পুরো জালে আগামাথা মাছ। কে ভেসে যাচ্ছে, এখানে একটা মাছ রয়েছে ভেসে যাচ্ছে। সেইখানটা তো বেশি বেঁধেছে এইখানটা। পুরো একদম অনেক মাছ, অনেক মাছ। আমাদের জালটা কিন্তু অনেক বড়, আমরা অনেকক্ষণ ধরে জালটা আনছি। পুরো ঝাঁক বেঁধেছে এই দিকটায়। কুয়াশা, জলে যেমন কুয়াশা, যেরকম ঠান্ডা, তার ভিতরে মাছ। একটু ছাড়িয়ে দেবেন দাদি, ওইটা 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 ওইটা। বন্ধুরা কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগছে এই মাছ ধরা আমাদের। এইটা কি আবার? সাপ একটা, এই একটা সাপও এসেছে। দিন আজকে মাছ কিন্তু মোটামুটি ঠিক আছে তো নাকি? এই শেষ, এর সাথে বাধা ছিল ওপরে। দাঁড়াও আমি উপরে উঠে যাই। আসো আসো। হ্যাঁ লম্বা করে ধর। তো বন্ধুরা দেখুন, জালে প্রত্যেকটা ফাঁসে ফাঁসে মাছ, কত মাছ, অনেক মাছ, অনেক মাছ। একটা পড়ে গেছে, এখানে কটা পড়ে গেছে বিন্দা। এই একটা। বাড়ি যাবো, মাছ ছাড়াবো, প্রচণ্ড মজা হবে, সব মাছ একসাথে দেখানো হবে। আর মোটি মাছ খুব সুন্দর লাগছে, সারা জালে পুরো মাছ বেঁধে বেঁধে ভরে আছে। তো এখন আমরা এই বাড়ি যাবো দুজনে, গিয়ে তারপরে জাল এক জায়গা করে মাছ ছাড়াবো। চলুন। তো বন্ধুরা আমাদের এই সাইকেলের কাছে চলে এসেছি, এখন এই নিয়ে যাব। পড়ে যাবে নাকি? তো চলুন বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আর অনেকে এখন প্রায় ভোর ভোর হতে গেছে, প্রায় 4:30 বাজে। এখন কি আমাদের মাছ ছাড়াতে হবে। আর বন্ধুরা জানান কমেন্ট করে অবশ্যই যে আপনাদের কেমন লাগছে এই ভিডিও আমাদের। আর যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট, নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা আজকে কিন্তু একটু কম মাছ বেঁধেছি, আমরা এর থেকে আরও সুন্দর অনেক বেশি মাছ ধরে আপনাদের দেখাবো। এবার এই মাছ ছাড়ানো হবে। পুরো জালে মাছ মাছ হয়ে আছে। তো এবার আরও বেশি করে বোঝা যাচ্ছে, দেখুন। ছাড়ানোর নিয়ম ঝাঁকা দিয়ে দিই। বন্ধুরা আমরা মাছ কিন্তু এখন এই ধরে নিয়ে এসেছি, কিন্তু এখন সব থেকে বড় কষ্টের যেটা, এই মাছ, এত মাছ আমাদের এখন এই সব মাছ ছাড়াতে হবে। তারপর এত এই ঠান্ডায় বসে বসে অল্প অল্প একটা একটা করে এত মাছ ছাড়াতে হবে।
তো কী আর বলবো, এখন সব মাছ ছাড়িয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। ঝাঁকা দিলে বেশি যাচ্ছে, ছড়ায় বুঝলি, চারিদিকে ছড়া যাচ্ছে। তো বন্ধুরা দেখুন, পুরো চারিদিকে একদম সকালের আলো ফুটে গেছে, পুরো সকাল হয়ে গেছে, আর আমাদের এদিকে মাছ ছাড়া চলছে। সেই রাত্রের থেকে মাছ ছাড়াচ্ছি। তো দেখুন এখন এখন কেমন লাগছে এই জায়গাটা, পুরো মাছ মাছ হয়ে আছে, তো সুন্দর লাগছে। আর অল্প একটু বাকি আছে, তারপরে সব মাছ এক জায়গা করে নেবো। জাল ছাড়ানো হয়ে গেছে, এই বীরেন্দা এখন জালগুলো গুটিয়ে রাখছে পরের দিনের জন্য। আর এইখানটা দেখুন, চারিদিকে মাছ মাছ হয়ে গেছে। এই তাঁবুর পরে এই বাইরের দিকটা বীরেন্দা প্রচুর খাটাখাটনি হয়ে গেল তো, প্রচুর ঠান্ডা না? না মাছগুলো এক জায়গা করে এবার আর কি, চারিদিকে হয়ে গেছে। তো বন্ধুরা এই দেখুন, এই আমাদের টোটাল মাছ। এখনও চারিদিকে কটা ছড়ানো আছে, এই বীরেন্দা এক জায়গা করছে। ময়লা ফয়লাগুলো বেছে এখন এই মাছগুলো ধুয়ে বাজারে নিয়ে যাবে। বীরেন্দা বাজারে তো সোজা? বাজারে দাম কত করে চলছে? 150। 150? কতটা হবে? 2-3 কিলো। হ্যাঁ 2-3 কিলো হয়ে যাবে। মাছগুলো ধুয়ে নিলে আরও চকচক করবে কিন্তু, না? এখন এই বাসা চলছে, এর ভিতরে কিছু পুঁটি মাছও আছে। বীরেন্দা এখনও মাছ খুঁজছে, আর এখন অনেকটা সময় লাগবে, আর আমার বাড়ির দিকে একটু কাজ আছে, যার জন্য এখন বাড়ি চলে যাবো। আর দেখুন আমাদের গ্রামের সকালের পরিবেশ কত সুন্দর লাগছে, আর ওই দিকটা গেলে আরও সুন্দর লাগবে। কোনো একদিন পরে আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত। যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, আর জানাতে ভুলবেন না যে আজকের এই ভিডিওটি কেমন লাগলো। তো সবাই ভালো থাকবেন, দেখাচ্ছি খুব তাড়াতাড়ি। টাটা, আর শুভ সকাল।